हेलो बंधुरा सबाई के स्वागत नतुन और एक गेम प्ले भिडियोते। तो आज के खेल नतुन और एक गेम लॉस्ट इन ब्लू। तो ये एक सर्वाइवल एडवेंचर गेम। तो ये जगह एक छोटो भिडियो चालू हो भिडियो हमें स्किप कर दिए एखे दुटो कैरेक्टर एस। तो प्लिज चूज योर कैरेक्टर। तो एखे एक मेल और फिमेल एस। तो एखे ऐले कैरेक्टर सिलेक्ट करब। तो ये कन्फार्म कर दिल। तो अब चले आसब एक आईलैंडे। तो हमें तुम्हारे बोले दी गेमटार विषय जो गेमे क्यों ये लोकटा एखे आसल। ओके तो पैसेंजर भर्ती एक उड़ोजहाज आकाशपथे पाड़ी देवार समय कोनो एक कारणवशत क्रैश हो जाए और ये आईलैंडे तारा सबाई फेसे जाए और एखाने सबाई मरे जाए और जम्बीते कनवर्ट हो जाए शुधु एकजन बेचे जाए। तो एखाने ये क्यारेक्टरटा निये सार्वाइव करते हबे और ये बास्को थेके आमी हेलकिट पेयेछि। आर देखो गाइस ये गेमे कत सुंदर डिटेलिंग दिएछे। तो एखाने एक क्रैश एरोप्लेन पड़े आछे और पाखनाटा घुरछे माने इंजिनटा एखोनो नष्ट हयनि पाखनाटा घुरछे। ओके कत सुंदर डिटेलिंग दिएछे। और सामने आए एक बक्स और ये बक्स थे पे गे एक दोटो बैंडिस पे गे। गेम खूब ही स्मूथलि चलते ग्राफिको खूब भलो और ये गेम क्यों 450 MB। ये गेम अनेक दिन आगे रिलीज हो प्ले स्टोरे अवेलेबल छो ना। तो प्ले स्टोरे एक् अवेलेबल कर गेम आर्लि एक्सेस मोडे चलते एखो बेटा भार्शन आसें। तो भाई तुम्हारा गेम एनजय करो खूब सुंदर एक गेम और ये गेमे ग्राफिक और डिटेलिंग खूब सुंदर दिए। और इस लेफ्ट साइडे कि मिशन शो करें एक्सप्लोर करते बोले जैगा। ओके तो सामने एक लाठी आए। तो भाई लाठी मैंने एक हथियार पे गे और सामने आज कि जम्बिस और बंधुरा जगह एक सूंदर एक काट सीन चालू हो जाए। तो योकटा भेवल जो मेट मैंने बेचे आए। तो जम्बीते परिणत हो गए और हमें जी अटैक करते जम्बी हो जाओ से मारते हैं। तो जोगुलो प्लेनर लोक छो सबा क्योंकि मरे गए मैं मरे सबाई जम्बी हो गए और ये लोकटा शुद्ध बेचे आ। आर तुम्हारा भाव जम्बी मैंने कि तो भाई जम्बिस मैंने भाई रक्त चोषा बोलते पर बुक के रक्त चुषे खाए एर थे बेसि जानी ना। तो जगह और एक कार्सिन चालू हो जाए और ये कार्सिन खूब भयानक मैं खूब भयंकर। ओके तो देखो गाइस जतगुलो एरोप्लेनर लोक छो सबग क्योंकि जम्बीते कनवर्ट हो गए मैंने मरे गए तारा एन जम्बी। तो देखो गाइस एट रैपिड म्यूटेंट। ओके तो एगल सब म्यूटेंट हो गए मैं जम्बी एक जम्बी थे ऊपर लेवेले हो गए मैं बड़ो भयंकर भूत हो गए। ओके तो ये और एक मेखने बाचिए फिलल। तो ये हे गेमर आनदार सार्वाइवल मैं ये क्या गेम खेलते हैं तरह विषय कि सब गेमे एक सार्वाइवल थे एसटा और ये गेम क्योंकि तुम्हारा बंधुदे साथ खेलते पर सार्वाइवलटार नाम जानी से हाँ अनेक जगह क्योंकि हेल्प कर। तो जगह से सामने कैम्प आज कैम्पे जो है कैम्पे अनेक कि मैं अनेक जम्बी आज माउंटेन। ओके मैं म्यूटेंट और ये एक हथियार पे गे। तो ये हथियार दिए म्यूटेंट के मारते मैं केटे फिलबो एट हे गाँस काटार एक मशीन पे। तो हमार सामने आज हमार कैम्प शिल्टर। तो हमार शिल्टारे किन्तु अनेक जम्बी मैं आज मैंने म्यूटेंटगुलो के मारते हैं। तो देखो गाइस तो यही अस्त्र दिए केटे फिलब तक और डैमेज बेसि दो एक अटैक करते सब जम्बीगुलो मरे जा। तो ये प्राय सबगुलो के मेरे फिली और एखे दो लेवल हो गए और मिशन कमप्लीट कर लेते किन्तु एखे कॉइन पाव जा। तो गाइस सबगुलो के मेरे फेले का लुट करब कि पाव जाए ग्रास मीट पावा जा ग्रास माट पावा जा। ओके तो घास जानगला पावा जा मादुर पावा जा। ओके तो यो हमें सब किस कलेेक्ट करब। तो ये पासटा पे हमारे कोकोनाट आज कोकोनाट थे क्योंकि जल पावा जाए। तो पिपासा पेले जल खेते पर तो आगे कन्टिन्यू मिशनगुलो कमप्लीट कर मिशनगुलो कमप्लीट कर ले गेमर सम्बन्धे और अनेक कि जिने जाब। तो एक इलेक्ट्रिक पार्ट पे हमार सामने एक बेड़ा आज बेड़ा ठीक करते हैं इलेक्ट्रिक पार्टो दिए। तो गाइस एखाने ठीक कर फेले आबार एखाने मिशन एसेछे। ओके तो भाई कथा बोलते हबे जेनेर साथे। तो एखाने डबल ब्यारेल राइफल पड़े आछे। तो एकटा बंदूक पेये गेछि। तो बंदूक दिए मने जम्बीदेर मारते हबे। तो गाइस एदिके जम्बी छुटे आसछे आमादेर दिके। तो ये जम्बीगुलोके मने आटकाते हबे आर जेनि एखाने काज करछे तो मने एकटा मेशिन ठीक करछे। तो अनेकगुलो भूत आछे एखाने आर ए बंदूकटा दिए मारते खूब सुंदर लागछे। तो टाइप बी म्यूटेंट। तो एगुलो टाइप बी म्यूटेंट। ओके ओ माय गॉड एखाने एकटा म्यूटेंटेर बस चले एसेछे माई गॉड। तो ये छोटो म्यूटेंटर एट हे बस मैं जायंट म्यूटेंट और ये क्यों मारब कारण हमारे आज बड़ो एक शॉट गान शॉट गान दिए ताकि झाड़झाड़ा कर देव। तो देखो कि मारि तो अनेक हेल्थ डैमेज कर दिए एक बार शॉट कर ले जायंट मरे जाए माई गॉड हमें मेरे दिए जम्बी के मारा यत सहज कि जायंट जम्बी और जानी हमारे एक जिन तैरि कर इलेक्ट्रिक शॉट देवर जो। तो जोगुलो जम्बी आज एखे शॉट लेगे मरे जाए। तो नाइस हमारे भलो एक जिस तैरि कर जम्बिर का जा लुट आज सब किस कलेेक्ट करब ये घासगुलो लागे मैं घास घास मादुरगुलो लागे। ओके तो ये मैं जंगल उठ पे हमार सामने एक पाथर पड़े आज एट काटार जो लागे पिकैक्स। ओके और हमार इनभेंट्रीते अनेक कि शॉट गान अनेक एमो आने किचू पे जा रिसोर्स पा सब कुछ कलेेक्ट करब कारण बला जाए ना कौन रिसोर्स कौन समय लागे। ओके तो सबगलो कलेेक्ट कर मैं जमा रखब और ये आर जनर साथ कथा बोलते हैं। तो गाइज एखे कि लेखा आज भाई अत पढ़े लाभ नहीं कमप्लीट करब और एखे क्राफ्टिंग ऑप्शन पे गे।
তো নাইস, ক্রাফটিং অপশনে আবার ক্লিক করে দেখব কি তৈরি করা যায়। সার্ভাইভাল কোট, তো এখানে একটা কোট তৈরি করে নেবো, আর এই কোটটা তৈরি করার জন্য লাগবে মাদুরগুলো। আর এখানে পিক্যাক্স, হ্যাচেট, ব্যাকপ্যাক আর লাঠি, আর অনেক কিছু জিনিস তৈরি করা যাবে। নিচে অনেক কিছু জিনিস আছে, তার জন্য মিশন কমপ্লিট করতে হবে, তো লগ হয়ে আছে, আনলক করতে হবে। ওকে, আর এখানে হ্যামার, ও মাই গড, অনেক কিছু আছে, মাই গড। আর এখানে অনেক কিছু নিচে ফ্যাসিলিটিস, স্কিল, ওহো, ক্যাম্প, ফ্রেন্ড, তো এই গেমটা বন্ধুদের সাথেও খেলা যাবে। তার জন্য অনেক কিছু, মানে অনেক কিছু জিনিস করতে হবে, মিশন পাস লেভেল করতে হবে, প্লাস আরও অনেক কিছু জিনিস বসাতে হবে। তো এই মানে সব জিনিসগুলো কালে মানে সব কিছু ইউজ করার জন্য ভাই লেভেল আপ করতে হবে, 9 লেভেল 12 লেভেল চাচ্ছে। তো তাড়াতাড়ি করে মিশনগুলো কমপ্লিট করবো। এখানে আবার জানের সাথে কথা বললাম, আর এখানে এবার এটা আমার হোম লোকেশন, আর এটা একটা আইল্যান্ড, বড় একটা দ্বীপ, আর এবার লোকেশন, লোকেশনের অপশন পেয়ে গেছি। তো মাই গড, দেখছো এটা হচ্ছে লোকেশন এই গেমের, বিশাল বড় একটা ম্যাপ দিয়েছে। তো আমি যেখানে আছি এটা হচ্ছে আইল্যান্ড, আর আমার সামনে বড় একটা জঙ্গল আছে এই সাইডে, আর এটা ফরেস্টে যাওয়ার জন্য মিশন কমপ্লিট করতে হবে। তো মিশন 1M1, তারপর 9, মিশন 1-এর 9 অপশনটা মানে কমপ্লিট করতে হবে। তো আমি 6 লেভেলে আছি, মানে 6 নম্বর পার্টে আছি মিশন 1-এর। তো এগুলো মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে আমার চেস, আর এই চেসে সব কিছু আমি রেখে দেবো। আর এটা আপগ্রেড করার জন্য অনেক কিছু মেটেরিয়ালস লাগবে। তো এবার মিশন এসেছে গো টু দ্য ফরেস্ট, তো এবার মানে ফরেস্টে যেতে হবে, তার জন্য একটা জিনিস তৈরি করতে হবে, এক্স তৈরি করতে হবে, মানে কুড়াল তৈরি করতে হবে। আর আমার সামনে একটা গাছের ডাল আছে, তো এটা ব্লক করে দিয়েছে এই জায়গায়। তো এখানে আমি স্টোন এক্স তৈরি করে নিলাম, তো এবার এই ডালটা কাটতে হবে, তাহলে কিন্তু ফরেস্টে যেতে পারবো। আর এটা কাটার জন্য খুবই ইজি, তাড়াতাড়ি করে কেটে নেবো, আর এবার ফরেস্টে আমি প্রবেশ করব। আর যে কোনো লোকেশনে যাওয়ার জন্য এভাবে দৌড়ে যাওয়া যাবে না, মানে ম্যাপে ক্লিক করতে হবে আর সেই জায়গাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু যাওয়া যাবে। তো এখানে মানে ম্যাপে মানে ফরেস্টে যাওয়ার জন্য আমি কিছু রিসোর্স কালেক্ট করব, কারণ অনেক কিছু হাতিয়ার তৈরি করতে হবে, আর ব্যানানা ট্রি, আর এই কলা গাছ থেকে কিছু কলা পেলাম, আর কিছু স্টিক পেয়েছি, আর অনেক কিছু আমার এই সামনে অনেক কিছু পাথর পড়ে আছে। তো ভাই এবার তাড়াতাড়ি করে আমি চলে যাবো সেই ফরেস্টে, আর ফরেস্টে গিয়ে দেখবো ফরেস্টে কী বলেছে। গোটুদা ফরেস্ট, এখনও ফরেস্টে যাইনি ভাই, তাড়াতাড়ি করে ফরেস্টে যেতে হবে। তো আমার সব কিছু কালেক্ট করা হয়ে গেছে, তো এবার ম্যাপে ক্লিক করব, আর ম্যাপে ম্যাপ থেকে আমি চলে যাবো ফরেস্টে। তার আগে তৈরি করব লাঠি, উডেন স্টিক তৈরি করে নেবো 2-3টা। তো এখানে 2টো স্টিক তৈরি করেছি, একটা পিক্যাক্স তৈরি করেছি, আর ব্যাকপ্যাক তৈরি করার জন্য রিসোর্স নেই, ব্যাকপ্যাক তৈরি করার জন্য ঘাস লাগবে, আমার কাছে ঘাস নেই। তো এবার চলে যাবো আমি ফরেস্টে। ওকে, তো ফরেস্টে যাওয়ার জন্য এখানে ম্যাপে আসতে হবে, আর ম্যাপে এই সাইডে একটা ছোটো জায়গা আছে, এই সাইডে ক্লিক করতে হবে। আর দেখো গাইজ, এখানে এটা হচ্ছে আমার হোম লোকেশন, এখানে আমার বাড়ি, আর এটা যেই জায়গায় আমি আছি যেই আইল্যান্ডে, এটা হচ্ছে বিচ, মানে নদীর ধারিতে আছি আমি, সমুদ্রের ধারি। ওকে, তো এটা হচ্ছে ওশান, এই সাইডে মানে সমুদ্রের মাঝখানে যাওয়া যাবে, আর এই সাইডে ফরেস্ট, আর এই সাইডে সোয়াম্প। ওকে, তো এবার আমি এখানে বলেছি রেপিড মুট, তো প্রচুর স্পিডে যেতে হবে, তার জন্য কিছু পয়েন্ট মানে স্টেমিনা লাগবে মনে হয়। এখানে কিছু স্টেমিনা খরচা করে আমি চলে এসেছি এই জায়গায়। আর ডেলি সিঙ্গিং, তো কিছু পয়েন্ট পাওয়া যাবে ডেলি গেমটা খেললে, ডেলি মিশন কমপ্লিট করলে। আর নিচে অনেক কিছু আছে, তো এই জিনিসগুলো নেওয়ার জন্য মাইকট, এখানে ডায়মন্ডও পাওয়া যাবে। ওকে, তো আর এই জিনিসগুলো কিনতে পাওয়া যাবে, তো ভাই এগুলো দেখে কোনো লাভ নেই, তো ফালতু টাকা লস, মানে টাকা খরচা করে লাভ নেই। তো ভাই আমি ফরেস্টে চলে এসেছি, তো এটা হচ্ছে ফরেস্ট, আর এটা এই ফরেস্টের ম্যাপ। আর ম্যাপে কিন্তু অনেক কিছু ডিটেলিং দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে, কোথায় বক্স আছে, কোথায় কী আছে, আর যে কোনো জায়গা থেকে বেরোনোর জন্য। তো এখানে মিশন কমপ্লিট হয়ে গেছে, আর যে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য কিন্তু আবার ম্যাপে ক্লিক করতে হবে, ম্যাপে ক্লিক করে আর যে কোনো জায়গাতে যাওয়ার জন্য সেই জায়গাতে ক্লিক করতে হবে। তো এটা আমার বিচ, মানে এটা আমার হোম লোকেশন, মানে সমুদ্রের ধারিতে আমি আছি, আর সোয়াম লোকেশনে যেতে পারবো না, তার জন্য মিশন কমপ্লিট করতে হবে। তো এবার নেক্সট মিশন হয়েছে কিছু মিউটেন্টকে মারতে হবে, তো যা কিছু রিসোর্স আছে সব কিছু কালেক্ট করবো, যতগুলো ঘাস আছে, কারণ ঘাস দিয়ে ব্যাকপ্যাক তৈরি করতে পারবো। আর এখানে কিছু মিউটন আসছে, এই মিউটনগুলোকে মারতে হবে। তো আমার কাছে আছে লাঠি, এই লাঠি দিয়ে মেরে ফেলবো মিউটনকে। ও, আর একটা বেঁচে আছে, তবে মজা ভাই, কমপ্লিট মেরে ফেলেছি। তো এবার লাঠিটা আপগ্রেড করতে হবে, তো এখানে আমি লাঠিটার একদম 4 স্টার করে দেবো, আর লাঠিটা আপগ্রেড করার জন্য লাগবে লাঠি। ওকে, মানে মানে স্টিক লাগবে, উড না স্টিক, যাই হোক। তো এখানে আমি কমপ্লিট করে ফেলেছি, 4 লেভেলের করে ফেলেছি, 4টা স্টার। তো এবার পাওয়ার বেড়ে গেছে, আর যে কোনো রিসোর্স নেওয়ার জন্য, মানে যে কোনো হাতিয়ার নেওয়ার জন্য এভাবে টেনে এই জায়গায় আসতে, মানে হটবারে রাখতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক চলে আসবে হটবারে। তো গাইস, এবার আমি এই লাঠি দিয়ে কিন্তু ড্যামেজ দিলে তাড়াতাড়ি করে এই জম্বিগুলো মরে যাবে, মানে মিউটেন্টগুলো। ওকে, তো এই ঘাসগুলো আমি কালেক্ট করব ব্যাকপ্যাক তৈরি করার জন্য। তো এবার মিশনে হচ্ছে ফাইন্ড ক্লেয়ার, আর এই ফরেস্টে আছে একটা বাচ্চা মেয়ে, তার নাম ক্লেয়ার, আর তাকে উদ্ধার করতে হবে, নিজের ক্যাম্পে নিয়ে যেতে হবে, কারণ সে এই ফরেস্টে একাই আছে, জম্বি টম্বি অ্যাটাক করতে পারে, মানে মিউটেন্টগুলো। ওকে,
তো গাইস পেয়ে গেছি, তো এবার মানে কথা বলে নিতে হবে কি কি চাচ্ছে এখানে। ডোন্ট কাম নিয়ার মি, ওহ অত বড় লাভ নেই, তাড়াতাড়ি করে স্কিপ করে দেবো আমি। তো আবার একটা মিশন এসেছে, টেক ক্রেট, মানে একটা ক্রেট খুলতে বলছে, ওকে, মানে একটা বাস্ক খুলতে হবে আর বাস্কর কাছ থেকে কিছু জিনিস নিতে হবে। তো এটা হচ্ছে সেটিং, আর সেটিংয়ে আবার দেখবো কী কী জিনিস দিয়েছে। তো এটা নিক নেম, তো আমার এখানে নাম সার্ভাইভার 200 2001, ও মাই গড। তো এখানে আমি আমার ইউটিউবের চ্যানেলের নাম লিখে দেবো দুর্লভ আইটি, আর ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবো। তো এখানে কনফার্ম করে দিয়েছি, আর নিচে আছে মিডিয়া, তার নিচে নোটিফিকেশন, আর মিডিয়া দিয়েছে কোয়ালিটি, ইমেজ কোয়ালিটি ও ভেরি লো, হাই পর্যন্ত আছে, আর হচ্ছে ইজি কালেক্ট, তা স্টার্ট আইটেম, মানে যা কিছু আছে। ও মাই গড, এটা কি ডাউনলোড রিসোর্স, ও হো ডাউনলোড অল রিসোর্স, ও এনজয়, ও মাই গড, 655 MB এই গেমটা ডাউনলোড করেছি 450 MB দিয়ে, আবার 655 MB লাগবে গেমের ভিতরে আপডেট করতে রিসোর্সগুলো, মানে ডাউনলোড করতে। তো ভাই এটা তো আমি করবো না, কারণ আমার কাছে বর্তমানে ইন্টারনেট মানে ডাটা নেই। তো এটা ডাউনলোড করলে টোটাল এই গেমটা 1 GB হয়ে যাবে, তো তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে, তাহলে কিন্তু অনেক রিসোর্স মানে অনেক কিছু যেগুলো আইটেম শো করছে না সেগুলো শো করবে, গেমটা আরও মানে অনেক কিছু স্মুথলি চলতে পারে, তো অবশ্যই ডাউনলোড করে নেবে। তো তাড়াতাড়ি করে আমি একটা ক্রেট ওপেন করব, আর ক্রেট থেকে কিছু জিনিস নিতে বলেছে। তো আমার সামনে আছে মাউন্টেন মাঙ্কি, আর এটাকে মেরে ফেললাম, তো এর কাছ থেকে ব্যানানা পেয়ে গেছি, মাউন্টেন মাঙ্কি, আর এটা মাউন্টেন বিয়ার, ও হো। তো আমার কাছে মানে পাওয়ারফুল হাতিয়ার আছে, তো এটা আপগ্রেড করেছি, তো দেখো গাইস দুটা হিট করেছি, তাতে মরে গেছে, আর আমার সামনে একটা ক্রেট আছে, তো এই ক্রেটটা আবার লুট করব, আর ম্যাপ ফলো করে কিন্তু এই ক্রেটগুলো দেখতে পারো, টোটাল 4টা ক্রেট আছে, মানে 4টা বাস্ক আছে, এগুলো লুট করে নাও, আর কি কোথায় কী মানে রিসোর্স আছে সব কিছু দেখা যাচ্ছে। ওকে, তো এটা আবার মানে এটা খুলবো, আর এর ভিতরে দেখবো কী কী জিনিস আছে। তো এখানে অনেক কিছু জিনিস দিয়েছে, একটা প্যান্ট পেয়েছি, সুতা পেয়েছি, আর একটা বন্দুক পেয়েছি, আর এই ক্রেটটা ওপেন করে এখানে একটা লাল বন্দুক পেয়ে গেছি। তো এটা নর্মাল বন্দুক না, এটা হচ্ছে মানে এটা ইউজ করতে পারবো না এই জায়গায়, তো ক্যান নট প্লিজ আইটেম হিয়ার, তো এই বন্দুকটা এখানে ইউজ করতে পারবো না, কারণ এটা ফ্লেয়ার গান। ওকে, তো এটা হচ্ছে হেল্প চাওয়ার জন্য, আর একটা মানে জেনি যে দিয়েছে, যেই মেয়ের ক্যারেক্টারটা, সে যদি এই বন্দুকটা চালায় সে আমাকে হেল্প করতে আসবে, তো আমি এই আইল্যান্ডে মানে এই লোকেশনে এটা ইউজ করতে পারবো না, অন্য একটা লোকেশনে ইউজ করতে পারবো। তো ভাই তোমরা যদি ভাবো এটা নর্মাল বন্দুক তাহলে তোমরা ভুল। তো আমার সামনে আর একটা মিউটেন চলে এসেছে, তো এই আইল্যান্ডে যত কিছু জীবজন্তু আছে সবগুলো কিন্তু ইনফেক্ট হয়ে গেছে, মানে সবগুলো মানে মিউটেন হয়ে গেছে। তো এবারে এই আইল্যান্ড থেকে তাড়াতাড়ি করে আমি চলে যাব, তো এই মেয়েটাকে নিয়ে, আর এই মেয়েটা আমার পিছিয়ে পিছিয়ে আসছে। তো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ম্যাপ ইউজ করতে হবে, ম্যাপে ক্লিক করে যে কোনো জায়গাতে ক্লিক করতে হবে, আর র্যাপিড মোডে গেলে কিন্তু প্রচুর স্পিডে যেতে পারবো, তার জন্য স্টেমিনা ইউজ হবে। তো এখানে আর কোনো অপশন নেই, তো আমি চলে এসেছি আমার বিচে, মানে সমুদ্রের ধারে চলে এসেছি, আর এখানে বলেছে ডু ইউ লাইক ইউর গেম, তো ভাই নেক্সট আমি কেড়ে দেবো এখন, তো ভাই 5 স্টার দিয়ে দেবো, নো টেনশন। তো চলে এসেছি আমার ক্যাম্পে, আমার শেল্টারে, তো দেখছো গাইস এটা পুরাই এরিয়া, তো এটা আমার হোম লোকেশন, কোথায় কী আছে সব কিছু দেখতে পাচ্ছি আমি। আর এই গেমটা বন্ধুর সাথে টিম আপ করে খেলা যাবে, মাল্টিপ্লেয়ার অপশন আছে, তো কীভাবে খেলতে হয়, তো খুব তাড়াতাড়ি একটা ভিডিও চলে আসবে 2-1 দিনের মধ্যে, নো টেনশন। তো ছোটো মেয়েটাকে নিয়ে চলে এসেছি ফরেস্ট থেকে, তো এবার সে আমার ক্যাম্পে থাকবে, তো এবার তাড়াতাড়ি করে মানে একটা নেক্সট মিশন এসেছে, জেনের সাথে কথা বলতে হবে, তো তাড়াতাড়ি করে জেনের সাথে কথা বলে নেবো, আর একটা অপশন পেয়েছি উঠান আমার, তো এবার তাড়াতাড়ি করে কথা বলে নেবো, তো দেখি কী মিশন পাওয়া যায়। তো এখানে একটা মানে একটা অপশন পেয়েছি, ফ্যাসিলিটির অপশন পেয়েছি, তো দেখবো ফ্যাসিলিটি গিয়ে মানে ফ্যাসিলিটিতে গিয়ে কী কী জিনিস তৈরি করা যাবে, আর একটা টেন্ট তৈরি করতে পারবো, মানে একটা তাম্বু তৈরি করতে পারবো, তো তাড়াতাড়ি করে তাম্বুটা তৈরি করে নেবো। তো ভাই তাম্বুটা তো ম্যান লাগবেই, কারণ রেস্ট করার জন্য আর ঘুমানোর জন্য রাত্রি লেগে গেলে, তো এখানে ভাই আমাকে রেস্ট করতে বলেছে, তো তাম্বুতে ক্লিক করলাম আর রেস্ট করব, আর আমার হেলথ রিকভার হয়ে যাবে, আমার 113 হেলথ আছে, তো এটা রিকভার হয়ে যাবে। তো আপগ্রেড করতে কিন্তু অনেক মানে অনেক কিছু রিসোর্স লাগবে, তো তাড়াতাড়ি করে এখানে রেস্টিং করে নেবো, তো আমার রেস্ট করা হয়ে গেছে, আর মানে আমার হেলথ যে ড্যামেজ ছিল তো রিকভার হয়ে গেছে, আর ফ্যাসিলিটিস অপশন থেকে কিন্তু অনেক কিছু জিনিস তৈরি করা যাবে, রেন কেচার, তারপরে স্টেবল তৈরি করা যাবে, আর অনেক কিছু ক্যাম্প ফায়ার তৈরি করা যাবে, তো এগুলো তৈরি করার জন্য অনেক রিসোর্স লাগবে, আর কোনোগুলো আনলক হয়ে আছে, তো এগুলো গেমটা কন্টিনিউ খেললে কিন্তু মানে এই জিনিসগুলো আনলক করা যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। থ্যাংকস ফর ওয়াচিং।